আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি হলো উত্তরার মেট্রো স্টেশনে। পিছনে লেখা দেখতেছেন উত্তরা উত্তর। আমি আজকে আপনাদের সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করব, চলুন। সো আমি আজকে চলে এসেছি হলো মেট্রো স্টেশনে ঘোরার জন্য। ট্রেনে ভ্রমণ করব বাংলাদেশে, যেহেতু এটা প্রথম, সেহেতু আমি ঘুরবো এবং আপনাদের সাথে সেই অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব। সো আমি এখন যাচ্ছি আস্তে আস্তে হেঁটে। দেখতে পাচ্ছেন যে পুরো এরিয়াটা স্টেশনে রূপান্তর করা হয়েছে এবং এটা হলো উত্তরা দিয়াবাড়ি স্টেশন। ওইদিকে আপনার বিআরটিসি রাখা, যারা আগারগাঁও থেকে উত্তর আসবে তারা যেন সহজে যাতায়াত করতে পারে। সো আমরা চলে এসেছি স্টেশনের রাস্তায়। দেখছি সিকিউরিটি অনেক ভালো। সো আমরা এখন ঢুকবো। এখানে মেট্রো সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। সো আমরা এখন উপরে টিকিট কাটার জন্য যাব। ভিউয়ার্স, আমরা ট্রেনের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিব। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এদিক দিয়েও আছে নামার সিঁড়ি, বাট এদিক দিয়ে এখন বন্ধ আপাতত। আমার এখন মনে হচ্ছে আমি 1 মিনিটের জন্য বাংলাদেশে আছি না, বাইরের দেশে আছি। কি সুন্দর, কি পরিচ্ছন্ন। আমরা এখন ভিতরে ঢুকে পড়লাম। এখানেও সিকিউরিটি ব্যবস্থা, পুলিশ তদারকি করছে সবসময়। কি ঝকঝক করছে ভিতরে, দেখতে পাচ্ছেন যে এটা হলো মেট্রো স্টেশন উত্তরা দিয়াবাড়ির। পুরো এরিয়াটা সিসি ক্যামেরা দেয়া আছে। এখানে একটা কাউন্টার বসানো আছে, বাড়তি ভাড়া আদায়ের কাউন্টার। ওই দিক দিয়ে আমরা যাব যখন আমরা টিকিট নেওয়ার পরে। আজকে আমি আপনাদের সম্পূর্ণ ঢাকা মেট্রোর সম্পূর্ণ ডিটেলস বলার চেষ্টা করবো। আপনারা আশা করি আমার সাথেই থাকবেন। ওইটা হলো ভিউয়ার্স ইমার্জেন্সি গেট। এই দিক দিয়ে ভিআইপি লোকেরা আসবে, তাদের জন্য এটা তৈরি করা হয়েছে। আর এই দিক দিয়ে হলো বাইরের ভিউটা দেখেন। এদিক দিয়ে ফ্লাইওভার, ওই দিক দিয়ে আসা যায় ভেতরে, অনেক সুন্দর। সো মূলত এখানে একটা কথা বলে দিই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত মানুষ আবেগে এসেছে এবং কত মানুষ জীবনে প্রথম মেট্রোতে চড়তে এসেছে এবং কত মানুষ তার কাজে এসেছে। এবং দেখতে পাচ্ছেন যে মেশিন ব্যবহার করে ছবি নিচ্ছে এবং ভিডিও করছে, ব্লগ করছে অনেকে। সেই তাদের মতোই আমি একজন ব্লগ করতে এসেছি। সো আমি বলে দিই একটা কথা যে এই মেশিনের ব্যাপার হলো যে আমি সরাসরি ক্যামেরার মধ্যে দেখাবো। সো আমরা একজন নতুন ব্লগার দেখতে পারলাম, একজন আঙ্কেল ব্লগ করতেছে দেখতেছেন। আর আমি এখন একটু বোরিং সময় পার করতেছি একটু মেশিনের সমস্যার কারণে। সো চলুন, অবশ্যই মেশিন ঠিক হয়ে গেছে। মেশিনের টিকিট কাটতে হলে প্রথমে আপনাকে একক বা টপ টিকিট সিলেক্ট করতে হবে, তারপরে কোন জায়গায় যাবেন ওইটা সিলেক্ট করতে হবে, তারপরে টিকিট কয়টা নেবে ওইটা সিলেক্ট করতে হবে, তারপরে টাকা ঢুকাতে হবে। এখানে অবশ্যই একটা কথা হলো ভাঙতি টাকা ঢুকাতে হবে, নয়তো আপনার জন্য আরেকটা কাউন্টার আছে, টাকা ঢুকিয়ে অপেক্ষা করতে হবে, তারপর কার্ড দেবে। এটা হলো একটা প্লাস্টিকের কার্ড, এটা আপনার বাসায় নিয়ে আসতে পারবেন না। যে স্টেশন নামেন ওইখানে জমা দিয়ে তারপর আসতে হবে। আশা করি আপনারা এই প্রসেসটি পুরোটি বুঝছেন। সো ভিউয়ার্স, আমি টিকিট পেয়ে গেছি। দেখতেই পারতেছেন যে আমি এখন সামনের দিকে যাব। এই যে এখানে টিকিট টাচ করলেই খুলে যাবে ওই দরজা। তারপর আমি সামনের দিকে যাচ্ছি। সামনে একটু ডানে গিয়েই লিফট আছে, ওই দিক দিয়ে দোতলায় যাইতে হবে। আমরা দোতলায় আছি, লিফট দিয়ে 3তলায় যাইতে হবে। 3তলায় গেলে আমরা মেট্রো স্টেশনে পৌঁছে যাব। আমরা ট্রেনে অনেক গল্প করবো এবং মেট্রো সম্পর্কে সব ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। টিকিট কাটার যেই মেশিনগুলো আমরা দেখলাম ওইগুলোতে একটু সমস্যা দিচ্ছে। কিছু কিছু টিকিট কাটার পরে একটু রিস্টার্ট দেওয়া লাগছে, অনেক সমস্যা। বাট প্রথম এগুলা হয়ই, আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে। সো আমরা অপেক্ষার পর চলে এসেছি 3তলায়, মানে মেট্রো স্টেশন। টিকিট কাটার পর সো আমাদের ট্রেন আমাদের জন্য দাঁড়ায় আছে অলরেডি। এই যে আমার ট্রেন, আমি এটা টিকিট কেটেছি। সো ভিউয়ার্স, একটা কথা বলিনি, আমি ভেতরে ঢুকলাম, ভেতরে পরিবেশ আমি আপনাদের দেখাবো। বাট দুঃখের ব্যাপার বলে দিই, আমি যেই ট্রেন আমার জন্য দাঁড়িয়ে আছে এবং যে ট্রেনের ভিতরে ঢুকছি আমি এটার ভিতর, আমি ওই ট্রেনে যেতে পারবো না। বাট আপনারা বলবেন কেন যেতে পারবেন না, আপনারা একটু পরে দেখবেন একটা কাহিনী। এই দেখে পড়েন যে সাথে সাথে আরেকটা ট্রেন আগারগাঁও থেকে উত্তরা চলে এসেছে। আর আমরা যাব হলো ভিউয়ার্স
আগারগাঁওয়ে যাব। এখানে ভাড়া পড়েছে হলো 60 টাকা। সো এই ট্রেনের ভিতর দিয়ে আমরা যাইতে পারবো অন্য বগিতে। এই যে টান দিয়ে গ্লাস ডোর আছে, চলে আসলাম আমরা অন্য বগিতে। সো ভিউয়ার্স, আমরা একটু বের হলাম আপনাদের একটু স্টেশনের ভিউ দেখানোর জন্য। এখনই আপনারা দেখতে পারবেন কি দুর্ঘটনা যে ঘটে। একটু অপেক্ষা করে দেখতে পারবেন যে কি দুর্ঘটনা ঘটে। সো ভিউয়ার্স, ঘটনাটা আপনারা বুঝেন না, আমি বুঝে দিচ্ছি যে প্রায় বলা যায় 2 সেকেন্ডের মধ্যে আমি ট্রেন মিস করে ফেললাম। আমি বের হয়েছিলাম যে আপনাদের জন্য আমি ভিউ তুলবো, স্টেশনের ভিউটা আমি আপনার দেখাবো। বের হওয়ার সাথে সাথে দরজা লেগে গেল এবং আমি ট্রেন হঠাৎ জাস্ট মিস করে ফেললাম। তারপরে আমি অপেক্ষা করতেছি পরের ট্রেনের জন্য এবং দেখার চেষ্টা করছি যে রেল লাইনের কী অবস্থা, কী সুন্দর রেল লাইন। দেখতে থাকুন এবং আসলে ভালো হলো আপনি ট্রেনটা মিস করে বলতে চাইছি, কারণ হলো আপনাদের আরও অনেক ভিউ দেখাতে পারতেছি। উত্তরা দিয়াবাড়ির পুরো এরিয়াটা কি সুন্দর দেখতেই পারতেছেন আপনারা। পুরো স্টেশনটা ঘুরিয়ে দেখানোর জন্য ট্রেনটা মিস করা মনে হয় দরকার ছিল আপনাদের ভালোর জন্য বা আমার ভালোর জন্য। আপাতত ভিউয়ার্স, মূলত 17টি স্টেশন আছে উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত। সো ভিউয়ার্স, আমি টিকিট কাটার প্রক্রিয়াটা বলে দিচ্ছি। টিকিট দুইভাবে নিতে পারবেন। এটা হলো স্থায়ী, আরেকটা হলো সাধারণভাবে যেভাবে টিকিট কাটে। প্রথম হলো স্থায়ী, ওইটা আপনার মূলত নিতে পারবেন হলো এইভাবে যে 500 টাকা আর আইডি কার্ড নিয়ে আসলে আপনি নিতে পারবেন। আর হলো মোবাইল রিচার্জের মতো টাকা শেষ হয়ে গেলে আবার রিচার্জ করতে হবে। আর বাকি হলো দুইটা কাউন্টার থাকবে, একটা হলো মেশিন, আর একটা হলো আপনার ওইভাবে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের আগারগাঁও থেকে ট্রেন উত্তরা চলে এসেছে আরেকটা ট্রেন। সাথে সাথে আমি যেই ট্রেন মিস করেছি ওই ট্রেন যাওয়ার মোটামুটি 3 মিনিট পরে আমার আরেকটা ট্রেন আমার জন্য চলে এসেছে। আমি এখন ভিউয়ার্স এই ট্রেনে উঠব এবং আমার গন্তব্য হবে উত্তরা থেকে আগারগাঁও। আমি যদি বলি ভিউয়ার্স, উত্তরা থেকে আগারগাঁওয়ের দূরত্ব 11.73 কিলোমিটার। ভাড়া হলো 60 টাকা, সর্বনিম্ন ভাড়া হলো 20 টাকা, আর হলো প্রতি কিলোমিটার ভাড়া হলো 5 টাকা। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দরজা খুলে গেছে, আমরা এখন ভিতরে ঢুকছি। আশা করি আপনারা পাশেই থাকবেন। ভিতরে পরিবেশটাই এবার আশা করি আমরা ট্রেন মিস করব না ভিউয়ার্স। আপনারা আশা করি আমার পাশেই থাকবেন, আমি আর ট্রেন মিস করবই না। আমি এখন আছি ট্রেনের ভেতর, একটু বলে ট্রেন ছেড়ে দিবে ভিউয়ার্স। সো ভিউয়ার্স, এমআরটি বা মাস র্যাপিড ট্রানজিটের লাইন মূলত মেট্রোর 6টি। আমরা এক্ষুনি ট্রেন ছেড়ে দিবে আমাদের ট্রেন এখন। সো ভিউয়ার্স, আমাদের উত্তরা থেকে লাস্ট স্টেশন হলো কমলাপুর, যদিও এটা চালু হয় নাই। এটার দূরত্ব হলো উত্তরা থেকে কমলাপুর 21.26 কিলোমিটার, আর আগারগাঁওয়ের দূরত্ব হলো 11.73 কিলোমিটার। ভিউয়ার্স, ট্রেনটার গতি সর্বনিম্ন ঘন্টা প্রতি 100 কিলোমিটার। অতএব আমাদের আগারগাঁও যাইতে এখান থেকে 10 মিনিট 10 সেকেন্ডের মতো লাগবে। এই সময়ের মধ্যে আপনারা দেখতে পারেন যে অনেক স্টেশন আমরা পার করছি। সো ভিউয়ার্স, স্টেশন সংখ্যা মোট 17টি। এখন আমরা এখন অনেক আনন্দ করছি যে আমরা একটু পরে একটা নদীর উপর দিয়ে যাব, দেখতেই পারতেছেন। মেট্রো যে ট্রেন ভিউয়ার্স, এই ট্রেনে মোট 2308 জন যাত্রী বহন করার সক্ষমতা আছে প্রতিটা ট্রেনে। মূলত ভিউয়ার্স, সরকারের পরিকল্পনা আছে হলো 104টি স্টেশন করার। মাটির নিচ মানে পাতালে স্টেশন হবে 53টি এবং উপরে হবে 51টি, মোট 104টি। সো ভিউয়ার্স, উত্তরা থেকে মতিঝিলের সময় লাগবে হলো 38 মিনিট। প্রকল্পিত ব্যয়
পুরো প্রকল্পিত ব্যয় ধরা হয়েছে 33,500 কোটি টাকা। এই পুরো কাজটি 2030 সালের মধ্যে 6টি রুট নির্মাণ করা হবে। দেখতে পাচ্ছেন আমি এক চিল মোডে আছি। ট্রেন মিস করে আমার মনে হতে কত আনন্দ দেখতে পারতেছেন। 2030 সালে পুরো মেট্রোর দৈর্ঘ্য হবে 128.74 কিলোমিটার, পাতাল অংশ 61.17 কিলোমিটার, মাটির উপরে 67.57 কিলোমিটার। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাড়ি, এবং আমরা বেশ কয়েকটা স্টেশন পার করে এসেছি এবং বঙ্গবন্ধু একটা হাসপাতাল দেখলাম। আমরা আরেকটি স্টেশন পার করছি। ট্রেনটা এখন ভিউয়ার্স মূলত 100 কিলোমিটার বেগে চলছে। সো আমরা একটু টিকিটের বিষয়ে আসি। টিকিটের ব্যাপারটা হলো যে মেশিনে দিয়ে টিকিট কাটতে হলে আপনাকে অবশ্যই ভাঙতি টাকা দিতে হবে 200 টাকার নিচে, কারণ হলো মেশিনের মধ্যে তো লিমিট থাকে, ভাঙতি দিতে পারবে না। আর যারা মেশিন বোঝে না এবং টিকিট কাটতে পারবে না মেশিনে, তারা বাই কাউন্টার মানে যত টাকা ভাঙতি দেখ সমস্যা নেই, ভাঙতি পেয়ে যাবে এবং তারা টিকিট কাটতে পারবে। যারা আধুনিক প্রযুক্তির মেশিন যাদের সম্পর্কে ধারণা নেই, তারা ওইখান থেকে টিকিট কাটতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের একটা ট্রেন মাত্র পাস করলো, ওই ট্রেনটাও ঘন্টায় 100 কিলোমিটার বেগে চলতেছে। সো ভিউয়ার্স, আমরা এখন যে বাংলাদেশে আছি সেটা আমরা কোনো মতেই ভাবতে পারতেছি না, কারণ হলো আমরা আছি বাংলাদেশের মেট্রোতে, যেটা বিদ্যুৎ চালিত। আমি এটা সম্পর্কে আরও ধারণা দিই আপনাদের, এটা হলো জাপানি প্রযুক্তি। সো ভিউয়ার্স, এটা মূলত বিদ্যুৎ চালিত। এটা এমন একটা প্রযুক্তি যে কোনো কারণে যদি এই গাড়ির বিদ্যুৎ শেষ হয়ে যায়, তাহলেও এই গাড়ি থেমে যাবে না। কারণ হলো যে বিদ্যুৎ দিয়ে এই গাড়িটি চলতেছিল, সেইখান থেকে কিছু বিদ্যুৎ সংরক্ষিত হবে একটা ব্যাটারিতে। সেই ব্যাটারিতে সঞ্চিত যে বিদ্যুৎ আছে, সেই বিদ্যুৎ দিয়ে পরবর্তী স্টেশনে গাড়ি চলে যেতে পারবে। সো আমরা চলে এসেছি আগারগাঁও। দেখতে দেখতে গাড়ির দরজা খুলে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন নামবো। আমরা চলে এসেছি ভিউয়ার্স এখন আগারগাঁও স্টেশন। কত মানুষ ট্রেন থেকে নামছে দেখতে পারতেছেন যে সবার মুখে আনন্দে উজ্জীবিত হয়ে আছে। এই আনন্দ কোটি টাকা দিয়ে কেনা যাবে না। ধন্যবাদ জানাই মাননীয় সরকারকে, মাননীয় প্রধানমন্ত্রীকে এমন একটা জিনিস বাংলাদেশের মানুষকে উপহার দেওয়ার জন্য। আজকে আমার দিনটা অনেক সুন্দর গেল এবং ট্রেন জার্নিকে উপভোগ করলাম এবং আধুনিক প্রযুক্তির যে তৈরি মেট্রো রেল বিদ্যুৎ চালিত, ওটাকে উপভোগ করলাম। এবং আমরা নিচে নামছি, মেইন সড়কের দিকে যাচ্ছি। এখানে একটা কথা বলতে, আমরা এখানে টিকিট পাস জমা দিয়ে যেতে হবে। এটা কার্ড সিস্টেম, এটা দিলেই মেশিন গ্রহণ করে নেবে। এই যে আমার টিকিট ঢুকাইছি, মেশিন গ্রহণ করে নিয়েছে। এখানে আরও বেশ কয়েকটি জিনিস সম্পর্কে আপনাদের জানাবো। সো এটা হলো এই সাইডের টিকিট কাউন্টার, ওই দিক দিয়ে হলো ইমার্জেন্সি গেট, আর এই দিক দিয়ে হলো বাইরে বের হয়ে যাওয়ার রাস্তা। আর সাইড দিয়ে দেখতেছেন কি সুন্দর পরিবেশ, গাছগাছিলায় ভরা, প্রাকৃতিক একটা সুন্দর পরিবেশ। সো আমরা একটু এটা হলো মেট্রো সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়া আছে এখানে। সো দেখতে পাচ্ছি এখানে সাংবাদিক, আর আমি বলে দিই এটা হলো এটিএন নিউজ এর সাংবাদিক, তারা ভিডিও করছে। আমি ক্লোজ করে দেখাবো, এটা যে এটিএন নিউজ সাংবাদিক, দেখবেন প্রমাণ এটার। এই যে দেখুন এটিএম, দেখছেন, এটা হলো এটিএম নিউজ সাংবাদিক। আর ভিউয়ার্স, একটা জিনিস বলে দিই যে এখানে বাড়তি ভাড়া নামক একটা কাউন্টার আছে। ওইটা আপনার দেওয়ার কারণ হলো যে আপনি যদি কোনো কারণে মানে যত টাকা ভাড়া তত টাকা থেকে কম দেন, তো তাহলে আপনি বের হতে পারবেন না। এখান থেকে আটকে দেওয়া হবে, তারপরে বাড়তি ভাড়া দিয়ে তারপর যেতে হবে যত টাকা আপনার বাকি ছিল। ওই দিক দিয়ে ইমার্জেন্সি গেট আছে ভিউয়ার্স। সো চলুন আমরা নিচের দিকে চলে যাই। আশা করি মেট্রো ট্রেনের যত খুঁটিনাটি বিষয় আমি আপনাদের দেখানোর চেষ্টা করি এবং আশা করি ভিডিওটা ভালো লেগেছে। মেট্রো ট্রেন সম্পর্কে যদি আরও কিছু তথ্য জানার থাকে বা আমার কিছু বলা বাদ পড়ে যায়, তাহলে আপনারা আমার জানাবেন, আমি অবশ্যই জানিয়ে দেব আপনাদের প্রশ্ন উত্তর দিব। সো আমি এখানে নিচে বিআরটিসি দাঁড়ানো আছে। বিআরটিসি
আগারগাঁও থেকে ফার্ম গেটে ভাড়া হলো 10 টাকা, সামনে স্টুডেন্ট ভাড়া আরও কমবে। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।